গাইজ এখানে অনেক ধরনের স্টিকার আছে, আমি কিছু নেবো ভাবছি, তো কী নেবো কিন্তু বুঝতে পারছি না। তোমরা কমেন্ট করো গাইজ, তাহলে পরের বারে আর একবার আসবো, তখন কিনে নিয়ে যাব। এখানে বাইকের অনেক ধরনের কিছু এক্সেসরিজ আছে, কিন্তু কেনার ইচ্ছে হচ্ছে, কিন্তু কী কিনবো কিছু বুঝে উঠতে পারছি না। কেনার তো গাইজ সবই ইচ্ছে হচ্ছে, কিন্তু পয়সার অভাব।